অফিস থেকে ফিরে সবে চাটা নিয়ে বসেছি আর বাইরে দেখি টুটটুর করে বৃষ্টি শুরু হয়েছে আর সাথে দিচ্ছিল ঠান্ডা হাওয়া, বাট হাওয়া কিন্তু ছিল প্রচণ্ড। আর তারপরেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। ক্যামেরায় তো অতটা ধরা পড়ছে না, বাট প্রচণ্ড ভালোই জোরে বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টি দেখে আমার তো একটু চুরকুরমুর খেতে ইচ্ছে করছিল, তো এই হাফ বেগুনটা ছিল আর ধনে পাতাও ছিল। ভাবলাম একটু বেগুনি বানিয়ে ফেলি আর ধনে পাতার চপ বানিয়ে ফেলি। বাইরে এসে দেখি বৃষ্টি কমার তো কোনো নামই নেই, তো বেসনের ব্যাটারটা গুলে নিলাম। আজকে একটু দিয়েছিলাম ডালিয়া, সাধারণত কর্নফ্লাওয়ার অথবা সুজি দিই বেশ ক্রাঞ্চি হওয়ার জন্য, বাট ডালিয়া দেওয়াতেও দেখলাম বেশ ক্রাঞ্চি হয়েছে, একদম পুরো কুচমুচ করছে। আর এই ধনে পাতার চপ নিয়ে চলে এলাম সোজা বারান্দায়, যে বাইরের বৃষ্টি দেখতে দেখতে সুন্দর ধনে পাতার চপটা এনজয় করলাম। আর এখনও টিটটির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টাটা, গুড।